এখানে না থাকলে আপনারা পরিস্থিতি বুঝবেন না। কষ্ট ধরে রাখতে হয়, চোখের পানি আটকায় রাখতে হয়। আমাকে আমার এখানে আন্টিরা বলতেছে তুমি লাইফ জ্যাকেট পরো, তোমার যদি কিছু হয়ে যায়। তাদের লাইফ জ্যাকেট কে দিবে? আমি যদি লাইফ জ্যাকেট পরি, তাদের লাইফ জ্যাকেট কে দিবে? সকালবেলায় খাই যাই, রাত্রেবেলা ঢুকছি, 15টা মিনিট রাত্রেবেলা ঢুকছি যে আমি ক্ষুধায় আমি শেষ। একটা রেস্টুরেন্ট ঢুকছি সিলেটে, আপনার সিলেটে একটা নাম করা রেস্টুরেন্ট ঢুকছি, বলতেছে স্যার 25 মিনিট থেকে 20 মিনিট লাগবে। আমি বলছি ভাই আমি পারবো না। পরে একটা রাস্তা থেকে চিকেন কিনে খাইছি। এত ক্ষুধা, তাহলে চিন্তা করেন কি পরিমাণ ক্ষুধা তাদের লাগতেছে। ক্ষুধা বাদ দেন, যেই মা তার বাচ্চাটারে নিয়ে এরকম করে রাখতেছে, আমি ডাকতেছি কোলে আসো, না মায়ের কোল ছাড়বে না, তার কি অবস্থা যাচ্ছে? যেই বাবা দিন নাই রাত নাই কষ্ট করতেছে ওই জায়গায়, তার কি যাচ্ছে? একটাবার কি আমরা চিন্তা করছি? আমরা তো অনেক কিছু নিয়ে সমালোচনা করতে পারি, আমার কার সাথে কি কি হয়েছে ওইটা নিয়ে সমালোচনা করতে পারি, আমরা কার সরকার কোন বিরোধী দল কি নিয়ে এটা নিয়ে সমালোচনা করতে পারি। একটাবার কি আমরা এবার একসাথে হইতে পারি না? দেখেন, আমার জীবনে কোনো চাওয়া পাওয়া নেই। আমার আব্বা আমার সব শখ পূরণ করে দিছে, গাড়ি বলেন বাড়ি বলেন সব কিছু। দিন শেষে একটা ছাদ আছে আর 2 বেলা ভাত আছে। আমার টেনশন নেই, আমার 2 বেলা ভাত আমার আম্মা মাখাই দিবে, আমি খাবো, আর আমার ছাদ আছে, আমার টেনশন নেই। কিন্তু যেই মানুষের ছাদ নাই, যেই মানুষের ভাত নাই, আমার বাপ এটা শিখায়নি, শিখাইছে ওদের পাশে দিয়ে দাঁড়াও। দেখেন, ত্রাণ দেওয়ার সময় আমি কিছু চাই নাই আপনাদের কাছে, শুধু বলছি যে এসে খাবার দিয়ে যান, পারলে শুকনা খাবার আমি নিয়ে যাচ্ছি, আপনাদের উসিলায় কিছু দিয়ে যাব, কিছু চাইনি। কিন্তু এবার চাবো, আমার দ্বিধাবোধ নাই, কোনো লজ্জা নাই। আমার বাবা, আমি জানি না আমার আব্বা কি বলবে, আমার আম্মা কি বলবে, কিন্তু আমি একা এত বড় প্রজেক্ট করতে পারবো না যদি আপনারা পাশে না থাকেন। আমরা অনেক সুন্দর করে দি আফটার এফেক্ট ফর সিলেট অনেকগুলো বাসা তৈরি করব। আমার স্বপ্ন 120টা, যাতে এটা 500 1000-এ যে বাড়ি খায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভটা করছি একটা বিশেষ কারণে, অনেক গুরুত্বপূর্ণ কথা। আশা করি আপনারা সবাই লাইভটা শুনবেন। আমি এই লাইভে আসলে অনেকগুলো মেসেজ দিতে চাই। আমি অনুরোধ করছি যারা এই লাইভটি দেখছেন, শুরু করছেন দেখা, বা পরবর্তীতে দেখবেন, আপনারা সবাই শুনবেন। প্রজেক্ট আফটার এফেক্ট, যেটা বন্যার এত মানুষের ক্ষতি হলো, সেটা নিয়েই আমাদের এই প্রজেক্টটা করা। আমরা এখানে ত্রাণ দিতে এসেছি। আজকে আমাদের ত্রাণ দেওয়া শেষ করে আমি এখন ঢাকার দিকে ফিরবো। ঢাকায় যেয়ে আমি আবার ত্রাণ নিয়ে আসবো সামনের সপ্তাহে। ততদিন আমি ত্রাণগুলো কালেক্ট করব, ত্রাণগুলো কিনবো, আবার একত্রিত করব, নিয়ে আমি নাইয়ান ব্যাকেসে ত্রাণ পাঠাবো, স্টার প্যাসিফিকের ত্রাণ পাঠাবো, এখান থেকে আবার ত্রাণগুলো যাবে, এরকম করে আপ ডাউন হবে। প্রজেক্ট আফটার এফেক্ট হচ্ছে এমন একটা প্রজেক্ট যেখানে আপনারা সবাই এক হতে পারেন। কারণ আমার সাধ্যমতো আমি যা করার করছি, যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি, দাওয়ার দিছি। এবং নাইয়ান ভাইয়া বলেন, আমার পিছনে যেসব আমার ভাইরা বলেন, যারা ছিলেন প্রথম থেকে এই পর্যন্ত, সবাই করছে। আমরা 23,000 মানুষের খাবারের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি, তাদের পর্যন্ত পৌঁছানো করছি। কালকে আরও যাচ্ছে খাবার, স্টার প্যাসিফিক থেকে কালকে খাবার যাবে পুরো টিম। আমি যেটা বলেছি, গ্রুপ এ, গ্রুপ বি, গ্রুপ সি, গ্রুপ ডি, এভাবে। এবার যে আফটার এফেক্ট প্রজেক্টটা, যেটা হচ্ছে বন্যার পর যেসব মানুষের বাসা হারিয়েছে, যাদের যেসব স্কুলের মেরামত করা দরকার, যেসব মসজিদে মেরামত করা দরকার, সেটা নিয়ে আসলে আমাদের এটার কাজ। সেটা আমি একা করতে পারবো না, সেটা উনি একা করতে পারবে না, সেটা পিছনে যারা দেখছেন ভলেন্টিয়াররা, যেই ভাইরা আছে, তারা একা করতে পারবে না। এটা আমাদের সবার মিলে করতে হবে। এটার জন্য যেটা করতে হবে, আমি যেমন 10টা বাসা বানিয়ে দিচ্ছি, নাইন ভাই 10টা বাসা বানিয়ে দিচ্ছে। একটু আগে আমার এক ছোটো ভাই আসছিল, ব্রাদার্স ফার্নিচারের, ওরাও আমাকে যেমন বললো, ভাই আমি 4টা বাসা বানাই দিব, রাফসান 1টা বাসা বানাই দিবে, তাহসান ভাই 4টা বাসা বানাই দিবে। এরকম করে আপনারা আপনাদের সামর্থ্য মতো যা কিছু আছে, আপনারা কেউ সিমেন্ট দিতে পারেন, কেউ একটা বাসা বানায় দিতে পারেন, কেউ টিন দিতে পারেন, এনিথিং আপনারা দিতে পারেন। এই আপডেট আমরা জানাবো যে কীভাবে দিবেন না দিবেন। কেউ টাকা দিতে পারেন। একটা বাসা যতটুকু, আমরা যে এরিয়াতে গিয়েছিলাম বাসা বানাতে, আমি জিজ্ঞেস করছি, কিছু বাসা আছে 3 লাখ টাকা, মানে আমরা ওইটাকে মেরামত করে আবার নতুন টিন দিয়ে, জমি ওনাদেরই আর কি, ওখানে
3 লাখ টাকা লাগতে পারে, একটা বাসা বানাতে 2 লাখ টাকা লাগতে, আবার এমন আছে যে 50,000 টাকাও লাগতে পারে, আবার 5 লাখ টাকাও আছে, আবার মসজিদ আছে, স্কুল আছে, এগুলা প্রজেক্ট। সো আমরা একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিব বা বিকাশ নাম্বার দিব, যার যেটা সাধ্য মতো আপনারা ওখানে দিবেন। এটা এখন না, এটা পরে আরও, যার যেটা সাধ্য মতো এটা আপনারা হেল্প করবেন। আপনারা বা কেউ যদি বলেন যে ভাইয়া আমি একটা বাসা বানাই দিব বা একটা টিনের ঘর বানাই দিব বা স্কুলের মেরামতটা আমার দায়িত্ব দেন, বা আপনারা যে কেউ যদি সিমেন্ট পাঠাতে চান সিমেন্ট দিতে পারেন, টিন দিতে পারেন, আর কি ভাইয়া সিমেন্ট টিন, তারপরে রড লাগে, মানে যে মসজিদ বানানোর জন্য যেরকম রড সিমেন্ট বালু এগুলো যেগুলো প্রয়োজন, তো এরকম বিষয়ে যেমন কাঠ লাগে। সিলেটের রবিন ভাই যেমন বললো সেও 2টা বাসা বানায় দিবে, এরকম আমার পরিচিতই প্রায় আমরা মিলেই প্রায় 20-25টা হয়ে গেছে। সাকিব ভাই যেমন আমাদের সাথে কয়েকটা বাসা বানিয়ে দিচ্ছে চিটাগাংয়ের এশিয়ান গ্রুপে থেকে আর কি। তারপর আর কি জানি আছে ভাই আমাদেরকে অনেকেই বলছে, অনেকেই সিলেট থেকে বলছে, এবং প্রবাসী ভাইরা অনেক হেল্প করতেছে। সো আমাকে অনেকেই জিজ্ঞাসা করতেছেন ভাই আমরা আপনার সাথে হেল্প করতে চাই। আমি তো এই পর্যন্ত আপনারা সবাই জানেন যে আমি কোনো বিকাশ অ্যামাউন্টে বা কোনো টাকা পয়সা, আরসালান ভাইও বলছে যে বানাই দিবে। যেমন আজকে একটা বড় ভাই 10,000 পিস কাপড় পাঠাচ্ছে মাই টিভিতে, এটা আমি আবার সাকিব ভাই বলছে যে 10,000 পিস কাপড় পাঠাচ্ছে। তো এই যে সবাই মিলে যে একত্রিত হলাম, কি হলো, উপকার হলো, একটা কতগুলো মানুষের উপকার হলো। এটাই আমাদের সাকসেস, এটাই আমাদের পাওয়ার, এটাই আমাদের ইউথ পাওয়ার, এটাই আমাদের কমিউনিটি, এটাই আমাদের বাংলাদেশ। আমরা এটা প্রাউড ফিল করি সবাই মিলে। সরকারের জায়গার মতো কাজ করছে, সবাই সবার জায়গার মতো কাজ করছে, আমরা আমাদের জায়গার মতো কাজ করব। তো এই প্রজেক্টটা দাঁড়া করানোর জন্য আপনাদের সবচেয়ে বড় হেল্প প্রয়োজন, কারণ এতগুলো 120টা বাড়ি, এটা খেলা কথা না, কিন্তু মুখে বললাম 120টা বাড়ি কিন্তু হয়ে যায় না। 120টা বাড়ি বানানোর জন্য অনেক এফোর্ট প্রয়োজন, অনেক টাইম প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন, যেটা আসলে আমার একার সাধ্য নাই বা ওনার একার সাধ্য, আমরা সবাই মিলে করব। একটা সুন্দর কালারফুল একটা যদি একটা গ্রামও আমরা করতে পারি, একটা কালারফুল হবে। আমি দেখে আসলাম যেমন আজকে এক জায়গায় গেলাম, ওখানে আমি বলছি 10টা বানাই দেবো, ইনশাল্লাহ সেই 10টা বানায় ফেলবো, কিন্তু এটা সময় লাগবে, সেখানে আপনাদের হেল্প লাগবে। আপনারা যে যেটা পারেন, আমি মহিলা ফোন দিল যে আচ্ছা এটা আমি বলতেছি, যে যেটা পারেন সেভাবে আপনারা হেল্প করবেন। কেউ সিমেন্ট দিয়ে হেল্প করতে পারেন, কেউ কাঠ দিয়ে হেল্প করতে পারেন, কেউ টিন দিয়ে হেল্প করতে পারেন, কেউ টাকা দিয়ে হেল্প করতে পারেন, ইট ডিপেন্ডস। আমি এত বড় প্রজেক্ট, কিন্তু এত বড় একটা ত্রাণ আমরা করলাম, আমরা কিন্তু কোনো টাকা পয়সা নেইনি। আমরা মানুষকে বলছি যে যদি আপনাদের দেওয়ার ইচ্ছা থাকে তাহলে খাদ্য, শুকনা খাবার মাই টিভিতে নিয়ে এসে দিবেন, আমি এটা পৌঁছাই দিব। এবং আমি সেটা করছি, আপনাদের প্রায় 5,000 খাবার কিন্তু আমি পৌঁছে দিয়েছি, আপনাদের প্রতিনিধি হয়ে এই কথা বলেছি। আমি আবারও আপনাদের প্রতিনিধিত্ব হতে চাই, এই সুযোগ আপনাদের করতে হবে, ওই বিশ্বাস আপনাদের আমার উপরে রাখতে হবে। আমি করোনার সময় বলেন কাজ করছি, রোহিঙ্গার সময় বলেন কাজ করছি, বরিশালে যখন বন্যা হয়েছে কাজ করছি। আমি চেষ্টা করছি সবসময় যে নিজের সামর্থ্য দিয়ে কিছু করার, কিন্তু এখন আমি ঠেকে গেছি। আর কতক্ষণ করব, আমি একা কতক্ষণ কাজ করব, আমার দ্বারা তো এত সম্ভব না। আমি আমার হায়েস্টটা দিয়ে গেছি। এখানে নাইয়ান ভাইয়া 20 লাখ টাকা ডোনেট করলো, আমি 10 লাখ টাকা করলাম, 15,000 মানুষকে দিলাম, উনি 8,000 দিল, এরকম করে আপনার 5,000, আপনারা যারা মাই টিভিতে আছেন 5,000 মানুষকে খাওয়ালেন। আমার পিছনে যারা আছে এখানে সবাই মিলে, যেমন আমি একটা ছেলের সাথে পরিচয় করতে আসো, ও আমাদের টিএ ফিল্ম সিটি, ও 2টা বাসা যেমন বানায় দিচ্ছে, ও 2টা বাড়ি বানায় দিচ্ছে। হ্যাঁ, ও আজকে বলছে যে ওর আম্মু অনেক ভালো একজন মানুষ, আমাকে ফোন দিয়ে বলছে বাবা তোমার সাথে আমার ছেলে আছে, কোনো টেনশন নেই, এরকম ভালোবাসে আন্টি আমাকে। সো আন্টি বলতেছে যে আমি 2টা বাসা বানাই দিব। প্রথম ও বলছে একটা, আন্টি ফোন দিয়ে বলছে আরেকটা, আমি আরেকটা দিব। যে এই যে রেসপেক্ট, এই ভালোবাসাটা, এই বিশ্বাসটা আমার উপরে আছে সবার। আমরা এই বন্যার আস্তে আস্তে পানি কমছে, একটু কমছে, সামনে আরো কমবে ইনশাল্লাহ। কালকে যে জায়গায় যাচ্ছে ওগুলো আমি বলতেছি তো কমছে, কিন্তু এরপর যে যাদের দেখেন, আমি কাদা, আপনি যারা দেখছেন বাড়ি নাই, কিছু নাই, তারা এখন রাস্তায় ঘুরতেছে। এইসব মানুষ রাস্তায় ঘোরার মতো মানুষ না, গ্রামের মানুষ কিন্তু এরকম না। একটা প্রাকৃতিক কারণে, দুর্যোগের কারণে তারা এই সমস্যাটা পড়ছে। তারা কিন্তু মানে আপনারা যেরকম ভাবতেছেন যে তাদেরকে যে আমরা ত্রাণ দিচ্ছি বা করছি, তারা কিন্তু খিদায় এরকম করতেছে, আর কিচ্ছু না। কিন্তু তারা সবাই আজকে যাদেরকে দেখছেন এই লাইভে, বা আপনি বিভিন্ন মানুষ কাজ করছে এই লাইভে, যাদেরকে দেখছেন সবাই ভালো ফ্যামিলির, সবার ঠিক আছে, সবাই ভালো, একটা সবার বাড়ি ঘর আছে, টিনের ঘর আছে, কারোর ইটের ঘর আছে, কারোর মাটির ঘর আছে, সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। কিন্তু তাদের এখন আর তারা ভালো নাই। এখন এই সময়টা যদি আমরা সবাই একত্রিত না হই, কিছু ডোনেট না করি, তাহলে হবে না।
আমি ডোনেশন বলতে কি বোঝাচ্ছি, আমি কখন ডোনেশনের কথা বলতেছি আপনার সেটাও মাথায় রাখতে হবে। আমি কোন সময় এসে বলতেছি, আমি এতদিন কিন্তু ডোনেশনের কথা বলিনি। এই 23,000 ত্রাণ যে গেল কোনো ডোনেশনের কথা বলিনি। আমরা কাজ করতেছি। আমি আমার চোখে দেখা নাইয়ান ভাইয়ার এখানে যারা 3 জন পরিচিত লোক আসছে ত্রাণ নিয়ে, কোথায় থাকবে সে অ্যামাউন্টটা নাই, হোটেলে উঠাই দিয়েছে ফ্রি, তোমরা থাকো জাস্ট ত্রাণটা দিয়ে আসো। এভাবে আমরা হেল্প করছি মানুষদেরকে। গাইস অনেক দুষ্টুমি আছে, অনেক কিছু হয়েছে, জাস্ট লেটস ডু ইট। চলেন একসাথে করি, সবাই মিলে করি। একটা ওই মায়ের চোখে পানি আমি নিতে পারিনি, আমার ঘুম হইতেছে না। ওই মায়ের, ওনার সাথে আমি আবার কথা বলছি, ওনাকে টাকাও পাঠাইছি আবার। সে 5টা বাচ্চা নিয়ে, আমার ওই ফোনটা দাও, সে ওখানে আছে, আমি চারো সাইডে পানি, ভিতরে কিচ্ছু নাই, কিচ্ছু নাই ভিতরে। ফোন দিয়ে হঠাৎ করে সে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলে খুশি হয়ে গেছে। সে বলতেছে আমি অনেক ভালো আছি বাবা, তোমাদের খাবার আরো 4-5 দিন যাবে আমাদের। আমি না ফোন দিয়েছি, আমি তো সাথে সাথে 9 ফোন দিয়েছি, 9 দৌড় দিয়ে আসছে। চোখের পানি ধরে রাখতে পারি না আমরা, যে একটা সিচুয়েশন হয়েছে। আমি সেরকম অনেক মানুষ আছে, বিশ্বাস করেন। একটা বাবার যেমন কষ্ট হয় সন্তানকে না খাওয়ানো পর্যন্ত, এরকম আমার কষ্ট লাগতেছে যে এতগুলো মানুষকে কেমনে, আমার যদি সব কিছু থাকতো না, খোদার কসম লাগে সব চ্যারিটিতে দিয়ে দিতাম, সব দিয়ে দিতাম, একদম দিয়ে দিতাম। আমার আব্বাও জানে এটা, আমার বাবা ভালো করে বলে যে আফ্রিদি পারলে সব দিয়ে দেয়। আমার যা আছে আমি সব কিছু দিতে রাজি আছি, আমি রেডি, কোনো সমস্যা নেই ভাই। কিন্তু আমি আল্লাহ খুশি আমার। আপনারা দেখেন এই যে বাসাটা দেখেন আপনারা এটা দেখেন, এই যে আমার চোখ থেকে পানি চলে আসে। ঘুমাতে পারি নাই কেউ, যে কালকে আমরা এটা নিয়ে বারবার কথা বলতেছিলাম আমরা, যে কিভাবে ছিল, কিভাবে থাকতো। দাঁড়াও, 3-এর উপরে ছিল 3 দিন প্রায়। দাঁড়াও, এই যে তো বাসাটা হচ্ছে এই যে এটা দেখেন, ভিতরে দেখেন কিভাবে থাকে। 5টা বাচ্চা নিয়ে এসে কিভাবে থাকে দেখেন। এই দেখো নিচে কাদা, এই যে দেখো আমরা দেখেন কিভাবে, এটা ইম্পসিবল। পিছলা কাদা, কিচ্ছু নাই এখানে, কিচ্ছু নাই। আপনার মা যদি এই অবস্থায় থাকে কোনদিন সহ্য করতে পারবেন না। দেখেন এখানে আমার কোনো স্বার্থ নেই, বিন্দু পরিমাণ স্বার্থ নেই। আমি উমরা করে আসছি, আল্লাহর ঘর দেখে আসছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা শরীফের হয়ে আসছি। আমার বিন্দু পরিমাণ স্বার্থ নাই, আমার কোনো কিছুর অভাব নেই ভাই। আমার এই জায়গায় 1 বিন্দু পরিমাণ স্বার্থ নেই। জাস্ট উদ্যোগটা চলে আসছে, কীভাবে যেন হঠাৎ করে মাথায় আসছে, গাড়ির ভিতর হঠাৎ করে যে বাসা বানাই দিই ভাইয়া, চলো শুরু করি, আমরা এটা করি। ইট ওয়াজ ইম্পসিবল, বাট করতে হবে। ওই যে মা, যেই মারা এখন হাতটা এরকম রাখছে, আমি আজকে বলছি আপনারা হাত পাতেন নাই, আল্লাহর রাখতেছেন। এটা হাত পাতা বলে না, এটা আল্লাহর কাছে চাওয়া বলে। এরকম কি এটা কি হাত পাতা? আপনারা বলেন এটা কি হাত পাতা? এটা আল্লাহকে ডাকা, আল্লাহর কাছে চাওয়া। তারা যে এরকম করতেছে এটা কখনো হাত পাতা হইতেই পারে না। তারা আল্লাহরে ডাকতেছে, উসিলা হয়ে আসতেছে। যেসব মানুষরা ত্রাণ নিয়ে আসতেছে, ট্রাকের উপরে উঠে আসতেছে, দিতেছে। এখানে না থাকলে আপনারা পরিস্থিতি বুঝবেন না। কষ্ট ধরে রাখতে হয়, চোখের পানি আটকায় রাখতে হয়। আমাকে আমার এখানে আন্টিরা বলতেছে তুমি লাইফ জ্যাকেট পরো, তোমার যদি কিছু হয়ে যায়। তাদের লাইফ জ্যাকেট কে দিবে? আমি যদি লাইফ জ্যাকেট পরি, তাদের লাইফ জ্যাকেট কে দিবে? সকালবেলায় যাই, রাত্রেবেলা ঢুকছি, 15টা মিনিট রাত্রেবেলা ঢুকছি যে আমি ক্ষুধায় আমি শেষ। একটা রেস্টুরেন্ট ঢুকছি সিলেটে, আপনার সিলেটে একটা নাম করা রেস্টুরেন্ট ঢুকছি, বলতেছে স্যার 25 মিনিট থেকে 20 মিনিট লাগবে। আমি বলছি ভাই আমি পারবো না। পরে একটা রাস্তা থেকে চিকেন কিনে খাইছি। এত ক্ষুধা, তাহলে চিন্তা করেন কি পরিমাণ ক্ষুধা তাদের লাগতেছে। ক্ষুধা বাদ দেন, যেই মা তার বাচ্চাটারে নিয়ে এরকম করে রাখতেছে, আমি ডাকতেছি কোলে আসো, না মায়ের কোল ছাড়বে না,
তার কি অবস্থা যাচ্ছে? যে বাবা দিন নাই রাত নাই কষ্ট করতেছে ওই জায়গায়, তার কি যাচ্ছে? একটাবার কি আমরা চিন্তা করছি? আমরা তো অনেক কিছু নিয়ে সমালোচনা করতে পারি, আমার কার সাথে কি কি হয়েছে ওইটা নিয়ে সমালোচনা করতে পারি, আমরা কার সরকার কোন বিরোধী দল কি নিয়ে এটা নিয়ে সমালোচনা করতে পারি। একটাবার কি আমরা এবার একসাথে হইতে পারি না? আমরা ইয়াং জেনারেশন, আমরা করে দেখাবো। থ্যাংক ইউ ভেরি মাচ, সবাই পাশে থাকবেন। দি আফটার এফেক্ট প্রজেক্ট এখন থেকে শুরু হলো। আসসালামু আলাইকুম, সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। আমাদের প্রজেক্ট আজকে থেকে ঠিক 12:32 থেকে শুরু হলো, আর শেষ হবে যতক্ষণ এটা থামবো না। 120টা টার্গেট নিচ্ছে, এর বেশিও হতে পারে যদি আপনারা থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।